সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি আমরা বুরুডি লেক। আমরা বেরিয়ে গেছি এখন বুরুডি লেক দেখতে, তাই তো? এখন সকাল কটা বাজে? এখন বাজে 8:07। সকাল সকাল বেরিয়ে পড়েছি, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। বুরুডি লেক দেখতে আর কিছুটা বাকি। ও এই রাস্তা দিয়ে উঠতে হবে, ওই রাস্তাটা না, এই রাস্তা দিয়ে আছে ম্যাপে। কি করছো? হ্যাঁ, তুমি দেখতে দিয়ে যেতে পারতে। বলছি বুরুডি লেক এটা দিয়ে তো কোনটা দিয়ে নিচ দিয়ে যাবো? ও আচ্ছা, নিচটা দিয়ে যেতে হবে এখন। আমি নেমে যাবো? না না তুমি যাও তো বুরুডি। হ্যাঁ, পুরো অফ রাস্তা এটা। ম্যাপে দেখিয়েছে আমাদের এরকমভাবে যেতে, আমরা এরকমভাবে চলে গেছি। ভাগ্যিস জিজ্ঞাসা করলে, লোক দেখতে পাওয়াটা খুব জরুরি। হ্যাঁ, সকালবেলা বলে লোক দেখতে পাচ্ছ, সব রাত হয়ে গেলে কি আর দেখা যায়? তারপরে তুমি অকেশনে এলে লোক দেখতে পাবে। অকেশন মানে সিজনে, বিনা সিজনে এলে লোক দেখতে পাবে না, ভুলভাল ছিল। শীতকালটা তবু সিজন, আর বর্ষাকালটা সিজন। তুই এই রাস্তা ছেড়ে তুই ওই রাস্তা দিয়ে, উপর দিকে। হ্যাঁ হ্যাঁ, ওই ওপর দিকে গিয়ে আমি পাহাড়ে যাবো। ভালো রাস্তা দিয়ে গেছে বাবা, তাহলে অটোটা কি উপর দিয়ে যাবে না? ও বাবা, অটোটা পারবে না রাস্তা দিয়ে, পড়ে যাবে। অটোতে তো অনেক লোক থাকে। পাহাড়ি জায়গা আছে না, সবই তোমার রাস্তা। হ্যাঁ, ভাবো এটা অপূর্ব জায়গাতে সেলফে যাওয়ার দরকার নেই। আর কত মিনিট বলছে? 10 মিনিট। আমরা পাহাড়ে উঠে গেছি, পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা। আমরা পাহাড়ে যাচ্ছি। হ্যাঁ, পাহাড়ে তো এরকমই রাজু, আমরা দেখেছি না। এখানে হাতি থাকে, এখানে হাতি থাকে কিন্তু, এই যে হাতি পান এরিয়া। হাতি উপর দিয়ে আসবে না, জিজ্ঞেস করো কাউকে। সবাই জিজ্ঞেস করে আসবে, দেখতে কোন দিকে। আচ্ছা, এই তো বুরুডি। নামবো কোথ দিয়ে? এই তো বুরুডি। এই তো চলে এসেছি আমরা বুরুডি লেকে। এই তো বাচ্চাটাকে জিজ্ঞেস করো। বলছি বুরুডি লেকের মেন জায়গা এটা, মানে এই লেকটার মেন জায়গা এটাই। এর থেকে নিচে যাওয়া যাবে না। আচ্ছা, আর ওটা কোথায় চলে যাচ্ছে? ধারাগিরি ফটো। এখান দিয়ে ফটো তোলো। এখানে আর কি তুলবো? এটা
করে না, ভিডিও করে না। ভিডিও তো করছি, ভিডিও তো মনে আছে। লেকটা কি আসবে? হেলমেটটা খুলতে হবে। ফটো হুম